দিকে তাকা, আমি এই দিক দিয়ে এইদিকে আমার দিকে তাকা। আমি বাড়ি চলে যাব। বাড়ি চলে যাবি, মুখে রুমাল বেঁধে আসলি, এসে মাঠে ঢুকলি, খানায় ফেলে জড়াজড়ি করতেছিলি, আবার এখান থেকে ঢুকে রয়েছিস। এরকম বদনাম কাউ দিও না গো, সত্যি। আর চবাট করে ভমের মতন ঝাড়বা একদম শালা বোকা চোদা। এরম বদনাম মার দিবি। একদম মারা শালা মেরে একদম ফাটিয়ে দেবো মুখ টুক। আর স্কুলে এসে লাগালাগি এখানে, হ্যাঁ গেস্ট হাউসে জানা বোকা চোদা। পায়ে তো হাট! তোর কাকু তোর বাবারে বলবি শালা বোকা চোদা। শালা হারামির বাচ্চারা, শালা স্কুলের নামে কলঙ্ক শালারা। এক পা হাত ফাট গুঁড়ো করে দেবো, ঠিক আছে? এই মোবাইল ফোবাইল আছে তোদের কাছে? এই মোবাইল আছে? না মোবাইল নেই? আর যদি আমি খুঁজে পাই? আমার কাছে সত্যি এই, তোর কাছে মোবাইল আছে? থাকবে, তুই খুঁজে পাই? খুঁজে পাই তোমার মেরে ফেল দেবে। নেক্সট দিন যদি আমার চোখে পড়েছে, তোদের বাড়ি খবর চলে যাবে, ঠিক আছে? মদ খাওয়া টাকা